আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টের একটি সাবজেক্ট যার নাম হলো ডোমেস্টিক রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এই সাবজেক্টের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টের পঞ্চম অধ্যায়ে আছে নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটর অ্যান্ড ফ্রিজার। তো চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি রেফ্রিজারেটর। সত্যি কথা বলতে যে কোনো রেফ্রিজারেটর দেখলেই বোঝা যায় না যে রেফ্রিজারেটরটি ফ্রোস্ট টাইপ বা ডিফ্রোস্ট টাইপ অথবা নো ফ্রোস্ট টাইপ কোনটি হবে। আমরা যখন রেফ্রিজারেটরটি খুলি এবং তার যন্ত্রপাতি সাজানোর কৌশল দেখি, তখনই আমরা বলতে পারি যে এই রেফ্রিজারেটরটি কোন ধরনের রেফ্রিজারেটর। তো আমাদের নো ফ্রোস্ট বা নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটর হতে হলে আমাদের কি হতে হবে আগে আমরা তা জানবো। যখন কোনো রেফ্রিজারেটরে বরফ জমে না, তখন সেই রেফ্রিজারেটরকে বলা হয় নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটর। আমরা এখানে বরফ জমে না বলতে বোঝাচ্ছি যে এই রেফ্রিজারেটরের ফ্রোজেন ফুড চেম্বারে দেয়ালে বা উপর দিক বা নিচের দিকের অংশে কখনোই কোনো বরফ জমবে না। কিন্তু ফ্রোস্ট টাইপ বা ডিফ্রোস্ট টাইপ রেফ্রিজারেটরে ফ্রোজেন ফুড অংশে দেয়ালে আমাদের বরফটা জমে, কিন্তু নন ফ্রোস্ট টাইপ রেফ্রিজারেটরে ফ্রোজেন ফুড অংশে কখনোই কোনো বরফ জমে না। তো এই রেফ্রিজারেটরের মজার ব্যাপারটা হলো এই রেফ্রিজারেটরে কোনো খাদ্যদ্রব্য আটকে থাকে না। এর মানে হলো ফ্রোজেন ফুড চেম্বারে আমরা যতই মাছ মাংস রাখি না কেন, কোনো কিছুই একটার সাথে আরেকটা আটকে থাকবে না, অথবা কোনো খাদ্যই দেয়ালের সাথেও আটকে যাবে না। আর এই জন্যই আমরা বলছি যে এই রেফ্রিজারেটরকে নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটর। তো আজ আমরা এই নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটরের বিভিন্ন অংশ সম্পর্কে একটু দেখি। তো অন্যান্য রেফ্রিজারেটরের মতোই এই রেফ্রিজারেটরেও দুটি অংশ আছে, একটি হলো ফ্রেশ ফুড চেম্বার আর একটি হলো ফ্রোজেন ফুড চেম্বার। ফ্রেশ ফুড চেম্বারে সাধারণত তাপমাত্রা থাকে 3 ডিগ্রি থেকে 3 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, এবং ফ্রোজেন ফুড চেম্বারে টেম্পারেচার থাকে -10 ডিগ্রি থেকে -25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এটা কোম্পানি ভেদে বিভিন্ন রকম হতে পারে। তো আমরা নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটরের ক্যাবিনেটের অবস্থান বা তাপমাত্রার অবস্থা সম্পর্কে জানলাম। তো আমরা চিত্রে যে রেফ্রিজারেটরটি দেখতে পাচ্ছি, তো এই রেফ্রিজারেটরে খাদ্যদ্রব্য রাখা আছে এবং বাহির থেকে শুধুমাত্র খাবারই দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে বাতাস প্রবাহের জন্য একটি ডাক্টের ব্যবস্থা আছে। যখন কিনা ইভাপোরেটরের সাহায্যে কোনো বাতাসকে ঠান্ডা করা হয়, ভিতরে এই বাতাসটি ঠান্ডা হয়ে দুইটি অংশে প্রবাহিত হয়। একটি যেটি কিনা আমাদের ফ্রেশ ফুড চেম্বার অথবা ফ্রোজেন ফুড চেম্বার, দুটি অংশই এই ডাক্টের মাধ্যমে বাতাস প্রবাহিত হবে। আর যেই ডাক্ট বা যেই পথের মাধ্যমে এই ঠান্ডা বাতাসটি দুটি অংশে প্রবাহিত হবে, সেই অংশকে আমরা ডাক্ট বলছি। এরপর আমরা চলে যাব এর বৈদ্যুতিক অংশে। আর বৈদ্যুতিক অংশে আমরা এই রেফ্রিজারেটরের বিভিন্ন যন্ত্রপাতি বা উল্লেখযোগ্য অংশ নিয়ে আলোচনা করব। এখন আমরা চলে এসেছি এর বৈদ্যুতিক অংশ সম্পর্কে আলোচনা করতে। তো এই নন ফ্রোস্টেড টাইপ রেফ্রিজারেটরের বৈদ্যুতিক অংশটা একটু জটিল। তো আশা করি আমরা দেখলে জিনিসটা বুঝতে পারবো যে কেন কোনটা কিভাবে কাজ করছে। তো সর্বপ্রথম আমরা যে কোনো সার্কিট ডায়াগ্রাম বা বৈদ্যুতিক অংশ সম্পর্কে দেখলেই আমরা প্রথম যেখান থেকে শুরু করি সেটা হলো আমাদের পাওয়ার সাপ্লাই বা কোত্থেকে আমাদের এই সাপ্লাইটা এসেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই আমরা অবশ্যই 220 ভোল্টেজ দিব, এবং 220 ভোল্ট সাপ্লাই করবো অবশ্যই তাই এসি বা অল্টারনেটিং কারেন্ট। এবং এই পাওয়ার সাপ্লাই যখন সাপ্লাই দেওয়া হইল, এরপর প্রথম যে অংশটি আমাদের আসবে সেটা হলো থার্মোস্টেট। চিত্রে আমরা থার্মোস্টেটের অবস্থানটা দেখতে পাচ্ছি। থার্মোস্টেটের কাজ আমরা আগেই জেনেছি যে থার্মোস্টেটের কাজ হলো তাপমাত্রার উপর ভিত্তি করে কম্প্রেসরকে অফ বা অন করা। এর মানে হলো যখন কিনা আমাদের রেফ্রিজারেটরে আমরা যেই তাপমাত্রা সেট করে রেখেছি বা যেই তাপমাত্রা আমরা চাই, যখন এই তাপমাত্রা চলে আসবে, অটোমেটিক্যালি এই থার্মোস্টেটটি কম্প্রেসরকে বন্ধ করে দিবে। আর যখন এই তাপমাত্রা আসবে না, তখন থার্মোস্টেটের সাহায্যে কম্প্রেসরটি চলতে থাকবে।
থার্মোস্টেট একটি সুইচ বিশেষ, এটি সুইচের মতো কম্প্রেসরকে অফ বা অন করে, তবে তা অবশ্যই তাপমাত্রার উপর ভিত্তি করে। এরপর আমরা পরবর্তী যেই অংশটি নিয়ে কথা বলবো সেটা হলো ডিফ্রস্ট টাইমার, বা শুধু টাইমার হিসেবে আমরা এটাকে চিনি, যার আমরা এখানে চিত্রের অংশে দেখতে পাচ্ছি। চিত্রে যেই টাইমারটি দেখা যাচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে 4টি টার্মিনাল রয়েছে। একটি হলো 1, 2, 3, 4, 4টি সংখ্যা দ্বারা এই 4টি টার্মিনালকে চিহ্নিত করা হয়েছে। তো এই টার্মিনালগুলোর সাহায্যে আমরা এখানে সংযোগ প্রদান করব। এখানে 4টি টার্মিনালের মধ্যে 3 এবং 1-এ আমাদের এখানে টাইমারের মোটরটি সংযুক্ত রয়েছে, এবং 4 থেকে আমরা কম্প্রেসরকে কানেকশন করেছি, এবং 2 নাম্বার টার্মিনাল থেকে আমরা হিটারকে কানেকশন করেছি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ওএলপি বা ওভারলোড প্রোটেক্টর। ওভারলোড প্রোটেক্টরের কাজ হলো কম্প্রেসরকে অতিরিক্ত বিদ্যুতের হাত থেকে রক্ষা করা, বা অতিরিক্ত বিদ্যুৎ বা কারেন্ট প্রবাহের হাত থেকে রক্ষা করা। যখনই কম্প্রেসরে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হতে চাইবে, তখনই ওভারলোড প্রোটেক্টর সে নিজে নিজে অটোমেটিক্যালি কম্প্রেসরকে বন্ধ করে দিবে, ফলে কম্প্রেসর পুড়ে যাওয়ার হাত থেকে বা কম্প্রেসরের মোটর পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি কম্প্রেসরকে, এখানে একটি কম্প্রেসর লাগানো আছে, এবং আমরা দেখতে পাচ্ছি কম্প্রেসরের 2টি ওয়াইন্ডিং বা 2টি কয়েল, যার একটি হলো স্টার্টিং কয়েল আর একটি হলো রানিং কয়েল। তো এখানে স্টার্টিং কয়েলকে এস দ্বারা চিহ্নিত করা হয়েছে, এবং রানিং কয়েলটিকে এম দ্বারা চিহ্নিত করা হয়েছে। আর এখানকার স্টার্টিং এবং রানিং কয়েলের 3টি টার্মিনাল থাকে, একটি স্টার্টিং টার্মিনাল, একটি রানিং টার্মিনাল, একটি কমন টার্মিনাল। এই কমন টার্মিনালটি আমাদের ওভারলোড প্রোটেক্টর থেকে সংযুক্ত হয়েছে। এরপরে আমাদের একটি রিলে অংশ লাগানো হয়েছে। রিলে তো বিভিন্ন রকম হয়ে থাকে, একটি পিটিসি রিলেও হয়, কারেন্ট কল রিলেও হয়। আমরা এখানে পিটিসি রিলে সংযুক্ত করেছি। আর এরপর আমরা যদি দেখি যে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের পরে আমাদের যেই অংশটি, সেটা হলো ল্যাম্প বা ক্যাবিনেট ল্যাম্প। ক্যাবিনেট ল্যাম্পের উদ্দেশ্য হলো যখন কিনা আমরা এই রেফ্রিজারেটরের দরজা খুলব, তখন ভিতরের খাদ্য সামগ্রী দেখার জন্য একটি বাতি জ্বলে উঠবে, এবং যখন দরজাটি লাগিয়ে দিব তখন আবার অটোমেটিক্যালি বাতিটি নিভে যাবে। আবার এরপর আমরা দেখছি যে একটি সুইচ, যার নর্মালি যাকে আমরা বলতেছি এসপিডিটি বা সিঙ্গেল পোল ডাবল থ্রো সুইচ। তো এই এসপিডিটি সুইচের কাজ হলো যখন কিনা আমরা দরজা খুলব তখন বাতিটিকে জ্বালিয়ে রাখা, এবং যখন দরজাটি বন্ধ করে দিব তখন বাতিটিকে নিভিয়ে দেওয়া। তো পরবর্তীতে আমরা আরেকটি সুইচ দেখব, সেটাকে আমরা বলছি ফ্যান সুইচ বা ফ্যান মোটর। সরি, আমি আবার বলছি যে আমরা পরবর্তী যেটা দেখছি যে ফ্যান সুইচ। ফ্যান সুইচের কাজ হলো, এই নো ফ্রস্ট রেফ্রিজারেটরটি ফ্যান থাকে, যেই ফ্যানটি ইভাপোরেটরে সংযুক্ত থাকে অথবা ইভাপোরেটরের উপরের বাতাসকে প্রবাহিত করে। এই ফ্যানকে অফ বা অন করার জন্য এই ফ্যান সুইচটি ব্যবহৃত হয়ে থাকে, এবং এই পরেই এই ফ্যান সুইচের যে ফ্যান, এই ফ্যানের মোটরটি অবস্থান করে, এবং আমরা দেখতে পাচ্ছি এই ফ্যান মোটর থেকে সরাসরি লাইনটি আমাদের কম্প্রেসরের সাথে সংযুক্ত করা আছে। এর মানে হলো যখন কিনা কম্প্রেসর চলবে তখনই এই ফ্যান সুইচটি চলবে বা ফ্যান মোটরটি চলবে, আর যখন কম্প্রেসরটি বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এই ফ্যান মোটরটি বন্ধ হয়ে যাবে। তো এরপর আমরা চলে যাই পরবর্তী অংশে, যার নাম হলো ডিফ্রস্ট থার্মোস্টেট। এটি আমাদের নো ফ্রস্ট রেফ্রিজারেটর একটি গুরুত্বপূর্ণ অংশ। ডিফ্রস্ট থার্মোস্টেট বা কুলিং থার্মোস্টেট যেই নামেই ডাকি না কেন, এই থার্মোস্টেটের কাজ হলো যখন কিনা ইভাপোরেটরে বরফ জমবে তখন হিটারকে অন করে দেওয়া, আর যখন কিনা ইভাপোরেটরে বরফ থাকবে না তখন হিটারকে অফ রাখা। এই ডিফ্রস্ট থার্মোস্টেটটি অটোমেটিক্যালি কাজ করে, এবং সে স্বয়ংক্রিয়ভাবেই এই হিটারকে অফ বা অন করতে সক্ষম। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি হিটার, যে হিটারটি আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটরে থাকে। এই হিটারটি আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটরে আমাদের
ইভাপোরেটরের গায়ে সংযুক্ত থাকে। ইভাপোরেটর যদি কোনো কারণে আমাদের বরফ জমে যায়, এই বরফকে অপসারণ করার জন্য হিটারটি ব্যবহৃত হয়। আর এরপর আমরা দেখতে পাচ্ছি একটি ফিউজ, যে ফিউজটির নাম হলো হিটার ফিউজ। এই হিটার ফিউজের কাজ হলো কোনো কারণে যদি আমাদের এই হিটারটি চলতে থাকে এবং চলতে চলতে যদি এমন একটা অস্বাভাবিক পর্যায়ের তাপমাত্রা চলে আসে যার ফলে এই মুহূর্তে রেফ্রিজারেটরের ক্ষতি হতে পারে বা রেফ্রিজারেটরের কোনো অংশ পুড়ে যেতে পারে, তখন এই হিটার ফিউজটি অটোমেটিক্যালি পুড়ে যাবে এবং বা নষ্ট হয়ে গিয়ে হিটারকে বন্ধ করে দিবে। যখনই কোনো রেফ্রিজারেটরের ভিতর ৭৭°C তাপমাত্রা চলে আসে অথবা এর উপর ওঠার চেষ্টা করে, তখনই আমাদের হিটার ফিউজটি নষ্ট হয়ে যায় এবং এই নষ্ট হয়ে গিয়ে সেই হিটারকে বন্ধ হতে বাধ্য করে। এখন আমরা একটি এখন আমরা এই সার্কিটের কিছু অংশ নিয়ে একটু কথা বলি যে কিভাবে এই সার্কিটটি কাজ করে। তো সর্বপ্রথম আমরা টাইমারে চলে আসি যে টাইমারের কাজটা কি। টাইমারের কাজটা হলো সময়ের উপর ভিত্তি করে এখানে হিটার এবং কম্প্রেসরকে চলতে সাহায্য করা। যখন এই টাইমারের মোটরটি ঘুরতে থাকে, কিছুক্ষণ সে কম্প্রেসরে কানেকশন দেয় এবং কিছুক্ষণ সে হিটারে কানেকশন দেয়, এবং বেশি সময় সে কম্প্রেসরকে দিবে এবং কম সময় সে হিটারকে দিবে। তো আমরা কোম্পানি ভেদে বিভিন্ন টাইমারে দেখেছি যে কোনো টাইমার আমাদের 10 থেকে 15 মিনিট পর্যন্ত হিটারকে সংযোগ দিয়ে থাকে। তো আর ম্যাক্সিমাম সময়টাই আমরা কম্প্রেসরে সংযোগ দিয়ে থাকে। যখন কিনা কম্প্রেসর চলতে থাকে তখন ইভাপোরেটর ঠান্ডা হতে থাকে এবং ইভাপোরেটর ঠান্ডা হওয়ার কারণে ইভাপোরেটরের চারদিকে বরফ জমতে থাকে এবং বরফ জমতে জমতে একটা সময় ইভাপোরেটরের উপর দিয়ে আর বাতাস প্রবাহিত হতে পারে না, ফলে চেম্বারে কোনো ঠান্ডা হতে পারে না। আর এই জন্যই যখন বরফটা জমে যাবে তখন ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট বা কুলিং থার্মোস্ট্যাটের সাহায্যে হিটারটি অন হয়ে যাবে। আর হিটারটি অন হয়ে গেলে ধীরে ধীরে সেই ইভাপোরেটরের সমস্ত বরফকে গলিয়ে শেষ করে ফেলবে। আর যখন হিটারটির ইভাপোরেটরটির সমস্ত বরফ গলে গেল, তখনই ডিফ্রোস্ট থার্মোস্ট্যাট অথবা কুলিং থার্মোস্ট্যাট যে নামেই ডাকি না কেন, ও বুঝতে পারবে যে এই মুহূর্তে এখানে আর বরফ নাই। তখন সে অটোমেটিক্যালি হিটারকে বন্ধ করে দিবে এবং কম্প্রেসরকে সংযুক্ত হতে সাহায্য করবে। এখানে শুধু সে বন্ধই করবে এবং টাইমারের সাহায্যে অটোমেটিক্যালি এটি কম্প্রেসরের সাথে সংযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আজ আমরা এতটুকুই জানলাম। আশা করি তোমরা এই সার্কিট ডায়াগ্রামটি বুঝতে পেরেছো আর বাসায় প্র্যাকটিস করছো, এবং প্র্যাকটিস করার মাধ্যমে এই সার্কিটটি আরও সহজ হয়ে উঠবে আশা করি। আজ এই পর্যন্তই।